কি করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে পাগলামি ঠিক আছে না পাগলামি করো তো ভালো থাকবে মন মে হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো দেখো, কালকে রাত্রেও বৃষ্টি হয়েছে, হালকা ঝড়ের মতো হয়েছে, বাট বৃষ্টি বেশি হয়েছে। তো এখন হালকা হালকা রৌদ্র উঠছে। আমার অনেকগুলো কাপড় বুঝেছি, আমি ধুয়ে দিয়ে দিয়েছি, শুধু উপরে নিয়ে এখন দিয়ে আসবো, শুকিয়ে যাবে। তাহলে জানি না আবার বৃষ্টি আসবে কি আসবে না। আর কথা হলো, আজকে তোমাদের সাথে কি শেয়ার করবো জানো? আজকে তোমাদের সাথে শেয়ার করব আনবক্সিং ভিডিও। কিসের আনবক্সিং জানো? বলে দেবো এখন, বলে দিই না। তো সেটা হলো গিয়ে আমাদের সেট এসেছে, 3 ট্রলির সেট এসেছে, লার্জ, মিডিয়াম, স্মল। তো ওইটার আনবক্সিং ভিডিও তোমাদের শেয়ার করব। অনেক সস্তায় পেয়েছি, কোথা থেকে নিয়েছি ওগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। এখন না, আমি আমার কাজকর্মগুলো সেরে নিই, তারপর আমার যখন দুপুরে খাওয়ার পর অল্প সময়টা ফাঁকা থাকে, চুপচাপ থাকে ঘরটা, তখন এগুলো শেয়ার করব। এই টাইমে বেশিরভাগ এরকম কিছু শেয়ার করার হলে করি, না হলে পুরো আর টাইম মেলে না। তো ওই সময় শেয়ার করব, ঠিক আছে? তো অল্প এখন থাকো আমার সাথে, রাগ করো না, তারপরে তোমাদের সাথে এটা শেয়ার করব। তো এখন চলো কাপড়গুলো দিয়ে আসি, তারপর মা বাবাকে চা দেবো। তো গিয়ে প্রথমে দেখে এসেছি, কাপড় রেখেছি এখানে, দেখে আসি মা উপরে ফুল তুলতে গিয়েছেন, যে চলে আসেন তো চা দিয়ে দেবো, তারপর যাবো কাপড় দিতে, ঠিক আছে? তো থাকো সাথে, আজকে ওইটা তোমাদের সাথে শেয়ার করবো। অনেক অনেক চিপ পেয়েছি, খুব ভালো হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। তোমাদের তো সব কিছু শেয়ার না করে থাকতে পারি না, তো শেয়ার করবো, ঠিক আছে? তারপর তো চলো দেখে আসি একবার মা এসেছেন কি না, আর তোমাদেরকে দেখিয়ে দিয়ে যাবো, ঠিক আছে? তো মাকে দেখে আসি, এসে গেলে চাটা দিয়ে এসে ওইটা নিয়ে উপরে যাবো, আর যদি আসে না তাহলে প্রথমে দিয়ে আসবো। তো চলো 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 যাই। তো দেখো মা এসে গেছেন, তো প্রথমে চাটাই দিয়ে দিই। চার সাথে জল দিতে হয়, আর কাজু বাদাম আর কাঠবাদাম দিতে হয়। মার বাবাকে স্পেশাল, প্রচণ্ড লাগে না বা চাইও না। অপেক্ষা চলছে, অপেক্ষা। এই যে গরম ছিল, বাট ঠান্ডা হয়ে গেছে, যে গরম নাহলে চাটা ভালো হবে না। কী করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে পাগলামি ঠিক আছে না পাগলামি করো তো ভালো থাকবে মন মেজাজ সব ভালো থাকবে। হবে রাগ উঠে কি করে? जब से तुमसे मिली हो गई जल रेडी। तो आज के चाय खाबे কুকিজ, মাই ফেভারিট। কালকে আমার হাজব্যান্ড নিয়ে আসে, এটা মাই ফেভারিট। কালকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছে, এই জন্য এসেছে। দেখা যাক কোনটা খাবেন, নিয়ে যাই। তো থাকো সাথে, এগুলো দিয়ে আসি, চারে এনে দেখে দিয়ে কত ভালো হবে। তো তোমার চা দিয়ে চলে এসেছে, এখন চলো যাই উপরে, উপরে যাওয়া যাক। তো দেখো রৌদ্র এসেছে, ভালোই রৌদ্র এসেছে, শুকিয়ে যাবে। তার মধ্যে আমি ড্রায়ারে দিয়ে নিচ্ছি, তাই আরও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো দেখো আমার কাপড় দেওয়া শেষ, এখন আমি চলে যাব ঘরে। আর আমাদের না ঘরে কাজ চলছে, কাজ বলতে কি, এই যে ঘরে ভেন্টিলেশন থাকে না, ওইগুলোতে আমাদের নেট লাগানো, আর নেটগুলো ছিঁড়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। এই দেখো নেটগুলো ছিঁড়ে গেছে,
অনেক পুরানো না, তখন নতুন লাগানো হচ্ছে, আর এবার খুলে দেখো রাখা হয়েছে। তো দেখো কাপড় দিয়ে এসে গেছি, এসে আমার রুমটা ঝাড়ু দিলাম, আমার রুমে অল্প কাজ ছিল ওগুলো করলাম, এখন চারপাশের মধ্যে ধরে নেব। এখানে আরও আছে, মানমেরিতে দুধ খেয়েছিল, তাদের চা খেয়েছে, ওরা সব আছে, ধরে নেব। তারপর গিয়ে মেয়েকে তোলার চেষ্টা করবো, বুঝেছো? অনেকটা বেলাও হয়ে গেছে, 9:30 তো হবেই। চলো ফিনিশ হয়ে গেছে, এখন যাই, গিয়ে আমার মেয়ের ব্যবস্থা করি, বুঝেছো? চলো এখন দেখো বিছানা তুলছি, দেখো বিছানা, বুঝেছো অবস্থা। তো এখন বিছানা ঠিকঠাক করছে, দেখো মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়ে অনেক আগেই উঠেছে, দুধ টুধ খেয়েছে, পড়াশোনা করেনি আজকে, ধর আছে আমার কাশি। তো বিছানা তুলে নিই, তারপর এই দেখো ওর বায়না স্টার্ট, দেখেছো? তারপর ওকে স্নান দেবো, আমি স্নান টান করবো, খাওয়া দাওয়া সেরে তোমাদের সাথে দেখা হচ্ছে আনবক্সিং, ঠিক আছে? অল্প সময় আমি উঠছি। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে, অল্প করে না, আরও একটু বেশি করে দেখা হচ্ছে, 3-4টার দিকে দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? এখন তো বাজে 12টা, 3-4টার দিকে দেখা হচ্ছে। এখন এসে বসেছি, তোমাদেরকে দেখাবো বলেছিলাম আনবক্সিং, তো ওইটা তোমাদের সাথে এখন শেয়ার করব। তো অল্প ড্রেসটা চেঞ্জ করে কুর্তা পরে নিলাম, এই কুর্তাটা না আমার বান্ধবী আমাকে গিফট করেছে, তো ওইটা আমার আনবক্সিংয়ের ভিডিওর সাথে ভালোভাবে যাবে ড্রেসটা, বুঝেছো? তো তাই এই ড্রেসটা পরে নিলাম, আরও দেওয়ার পর পরাও হয়নি, তো ভাবলাম আজকে ফার্স্ট টাইম পরে তোমাদের সামনে এসে উপস্থিত। ও দেখে নি, তো যখন আমার ভিডিওটা দেখবে তখন দেখে নেবে ওর ড্রেস আমি পরেছি, ঠিক আছে? সুন্দর হয়েছে ড্রেসটা, থ্যাংক ইউ সো মাচ। তো চলো এখন আনবক্সিং করে তোমাদের সাথে শেয়ার করি। এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট, মেয়ে ঘুমায়নি, আর দিনের বেলা ওকে বেশি ঘুম পাতাতেও চাই না, কারণ হলো ঘুমালে রাত্রে ঘুমাবে না, অনেক লেটে ঘুমাবে, তো আমার সকাল সকাল উঠে টাফ হয়ে যাবে। দেখো গলা পুরা বসে গেছে। তো চলো কথা না বলে আনবক্সিংটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এসেছে 2-3 দিন হয়ে গেছে, বাট তোমাদের সাথে এটা শেয়ার করবো, টাইম পাচ্ছি না। তোমরা তো এমনি দেখতে পাচ্ছ আমার ভিডিওগুলো অল্প লেটে চলছে, কারণ আমি এডিট করা, আপলোড দেওয়া, ভিডিও বানানো সব কিছু নিজে একাই করছি, তার সাথে মেয়ে। এখন দেখো মেয়ে একা চিৎকার করছে, ভিডিও করতে এসে শান্তি নেই, বুঝেছ? মেয়ে এই দেখো চিৎকার করছে, এসে বসবেও না, বসেও যদি তা চিৎকার করবে, শুধু তোমরা ব্যাকগ্রাউন্ডে সাউন্ড শুনতে পারবে। তো তাই ভাবলাম এখানে থাক, মোবাইল দিয়ে রেখে এসেছি, তো হচ্ছে না, তো তাই আমার সব কিছু অল্প লেট হয়ে যাবে, বুঝছো? তোমরা খারাপ করবে না। তো চলো ওইটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ ওইটা তোমাদের সাথে শেয়ার করবো, তারপর আরও অনেক কাজ রেডি। চলো এটা তোমাদের সাথে শেয়ার। তো দেখো এটা করবো এখন আনবক্সিং, চলো। তো দেখো এইটাকে আনবক্সিং করবো, দেখা যাক, শক্তির প্রয়োজন আছে, অনেকটা ভার, বুঝেছো? তো চলো। এটা যখন এসেছে তারপর খুলে
আর একবার আমরা দেখে নিয়েছি, তারপর আমরা রিসিভ করেছি। রিসিভ করার সময় দেখে তারপর সব কিছু মানে কী বলে একবার চেক করে রেখেছি। তাই এটা খোলা আছে, বের করবো করে তোমাদেরকে দেখাবো। আমরা তো একবার দেখে নিয়েছি যখন রিসিভ করি তখন, কারণ যেহেতু অনলাইন এসেছে তো এগুলো তো সব চেক টেক করে রাখা উচিত। দেখান পারবো সত্যি চাই এটাকে এভাবে বের করতে, বুঝেছ? সেভাবে পারা যাবে না। দাঁড়াও, বের করে নি। মাই গড, তো দেখো এটা 3 পিস আছে, মানে এখানে টলি 3টা আছে, এটার ভিতরে একটা, তার ভিতরে একটা, 3টা টলি আছে। আমাদের চাই, কারণ এখন আমরা যখন যাব ব্যাঙ্গালোরে আমাদের এখন যেতে হবে। তো অলরেডি আমাদের 3টা টলি আছে, ব্যাগ আছে, কিন্তু হবে না, অনেক জিনিস বেড়ে গেছে না, কিছু তো এখান থেকে নিয়ে এসেছি, কাপড় চোপড়, তারপর টুকটাক আরও জিনিস নিয়ে এসেছি। এখন যাওয়ার সময় আরও বেড়ে গেছে জিনিস, কাপড় চোপড় সব মিলিয়ে অনেক হয়ে গেছে। 3 টলি পুরো ফুল, তারপরেও হচ্ছে না, কারণ এখানে রাখার জায়গা আমি টলিতে ভরে ভরে রেখেছি, তারপর জায়গা হচ্ছে না। এখন নেওয়ার জন্য তো আমাদের আরও চাই, তাই 3টা নিয়েছি। দেখা যাক এখন কি হয়। 3টা 6টা টলি আমাদের হয়ে গেছে। ব্যাগ তো আছেই, সাথে ল্যাপটপের 2টা ল্যাপটপ, 2টা ব্যাগ, অনেক আমাদের ব্যাগ, বুঝেছো? তাই 3টা নেওয়া হয়েছে। তো এটা তোমাদেরকে খুলে দেখাই। এটা আমরা অনেক ভালো পেয়েছি, বলতে পারো অনেক সস্তায় পেয়েছি। এটা হলো কি সাফারি, এই দেখো সাফারি, এই দেখো সাফারি, দেখেছ? তো এটা আমরা 3টা নেওয়ায় একসাথে অনেক সস্তায় পেয়েছি। তো ভাবলাম এইটা যখন আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো, তো ওই ড্রেসটা পরে নিচে তোমার বান্ধবী দিয়েছে, পরা হয়নি, সাথে এর সাথে ম্যাচিং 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 ম্যাচিং, দেখেছো? একদম ম্যাচিং। তো তাই এটা পরেছি। আর খুলে নেই এখন, ঠিক আছে? খুলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। 3টা আছে, 3টা। তারপর আস্তে আস্তে প্যাকিংও আমাদের শুরু করতে হবে। একটু বসে যাই, না হলে হবে না। এই দেখো ভিতর থেকে একটা বের হয়ে গেছে, তার ভিতরে আছে আর একটা। তো কি বলে, সেম কালারের আমাদের অলরেডি একটা বেবি আছে, ছোট্ট মোটের একটা বেবি আমাদের মেয়ের আছে। এখন আরও 3টা সেম হবে, টোটাল 4টা এখন সেম কালারের বেবি আমাদের। কালারটা সেম, কী করা যাবে, সেটের সাথে তো সেমই হবে না। এই দেখো, এইটাতে শক্তি, এইটা তো শক্তি দেখাতে পারছি, ওইটাও পারবো, এখন হালকা হয়ে গেছে, এখন পারবো। তো দেখো আমার এইটার ভিতর থেকে আর একটা বের হবে। দেখেছো? 3 পিস, 1 2 and 3। এটা খুলে কি দেখাবো, সেমই তো হবে। এই দেখো, সেট যেহেতু সেমই তো হবে না সাফারির, সেইটা এটাকে খুলছি না। তো দেখো এটা হলো সব থেকে বড়, আর
আর বলতে পারো ভালোও হয়েছে, অনেক কোয়ালিটিরও হয়েছে। আমি বিশ্বাস করতে পারিনি যে এত সস্তায় পেয়ে যাব। তিনটা, যেহেতু একটাও মিলে না, তার মধ্যে তিনটা, ঠিক আছে একটাও মিলবে নিশ্চয়ই, কিন্তু এত বড় মিলবে না। বড় একটা দামি এরকম হয়, আরো বেশি হবে। আমার বিয়ের যে বড় টলিটা, এটা এই তিনটার থেকে অনেক দামি, বুঝেছো? তাই ভাবিনি তিনটা মিলে যাবে এত সস্তায়, ঠিক আছে? তো এখন আবার কি করবো, রেখে যাবো না কি করবো? না, আবার তো রেখে দিই এমনিতেই। চেনটা লাগিয়ে রেখে দেবো, বুঝেছো? আমার ড্রেসটা অনেক ভালো হয়েছে, ম্যাচিং ম্যাচিং। এইটা লাগিয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলছি, সব কিছু বলছি, কত দিয়ে নিয়েছি, কোথা থেকে নিয়েছি, ঠিক আছে, সস্তা কেন বলছি, সব কিছু তোমাদেরকে বলছি। এটাকে লাগিয়ে ঠিকঠাক করে দেখো 3 পিস তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে। তো ব্যাক ক্যামেরা লাগবে না, এমনি দেখে নেবে। দেখো 3 পিস সাফারি, ক্লোজলি দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো সাফারি, উল্টা দেখাচ্ছে মোবাইলে না, দাঁড়া ব্যাক ক্যামেরাই করি। মোবাইলটারও না মাথায় ধরে গেছে আমার মতো, দেখো উল্টা পাল্টা দেখায়। দেখো সাফারি সাফারি সাফারি, তো দেখো তিনটা, দেখেছো? তিনটা নিয়েছি সাফারি কোম্পানির, অনেক ভালো পেয়েছি, অনলাইন নিয়েছি। তো দেখে নিলে, চলো এখন বসে তোমাদেরকে সব কিছু ডিটেলস বলি। এগুলো দেখিয়ে নিলাম। তো দেখো সাফারির অলরেডি আমার ভিআইপি আছে। আমার বিয়ের সময় একটা ভিআইপি সাফারি থেকে নেওয়া, একটা ভিআইপি আমেরিকান টুরিস্ট থেকে নেওয়া, ঠিক আছে, কোম্পানি আমেরিকান টুরিস্ট, একটা সাফারি। তো সাফারি অনেক ভালো হয়, কারণ আমার এখনও লাস্টিং আছে। দেখো আমার বিয়ের 7 ইয়ার চলছে, বাট অনেক ভালো এখনও লাস্টিং। যে ওইগুলো নয়, ওইগুলো যে কাপড়ের উপরে যেগুলো হয় 2 হুইলসের ওইগুলা। এটা তো দেখো 4 চাক্কার। তো এখন এটা খুব ভালো যাতায়াত করার জন্য, নিয়ে চলার জন্য। ওইগুলোও ভালো, বাট টানাটা অল্প কষ্ট হয় বেশি লাগেজ হয়ে গেলে একসাথে। তো তাই এখন এবার এগুলো নিয়েছি সাফারি, ভালো কোম্পানির। আমি ওইটাই বলতে চাচ্ছি যে কোম্পানিটা ভালো আছে, আমার এখনও লাস্টিং দিচ্ছে। আমরা এত রাফ ইউজ করছি ট্রলিগুলোকে, যখন আসি আমরা ফ্লাইটে তো জানোই ব্যাগগুলোকে কীভাবে টপুট করতে থাকে। তো চেন ছুটে গেছে, বাট ব্যাগ এখনও ভালো আছে। তো এবার সাফারি নেওয়া, আর সবথেকে বড় জিনিস হলো এত কস্টলি নয়, অনেক সস্তায় পেয়েছি, তাই এটা নিয়েছি। তো দামটা তো তোমরা জানো নি, দামটাই বলবো। তোমরা বলবে আমার তো লেগেছে অনেক সস্তায় পেয়েছে, তোমরাও বলবে। তোমরা তো নিশ্চয়ই অনেক কিনে থাকো বা কিনেছো, কিনবে, এগুলো নিয়ে সার্চ করছো। তো সব কিছু মিলে তোমরা বলবে আমার কতটুকু সস্তা হয়েছে, লাভ হয়েছে, বাকি তোমরাও আমাকে কমেন্ট করে নিশ্চয়ই বলো আমার লেগেছে কি লাভই হয়েছে আমার। কারণ হলো গিয়ে দেখো, এটা আমরা নিয়েছি অ্যামাজন থেকে। আর অনলাইন বেশিরভাগ এগুলো জিনিস, মোবাইল, ট্রলি বলো, তারপর টিভি এগুলো যেই আমরা যাই কিছু নিই না কেন, মেশিনারি জিনিস বা এইগুলো জিনিস, কাপড় চোপড় তো আছে, কাপড় চোপড় অন্যান্য সাইট থেকেও নিয়ে থাকি, বাট এইগুলো আমরা বেশিরভাগ অ্যামাজন, ফ্লিপকার্ট থেকে নিয়ে থাকি। তো আজ পর্যন্ত যেগুলো জিনিসই আমরা নিয়েছি, অ্যামাজন হোক আর ফ্লিপকার্টই হোক, খুব ভালো রেজাল্ট পেয়েছি, খুব ভালো লাস্টিং করেছে, খুব ভালো কোয়ালিটির জিনিস পেয়েছি আমরা, ঠিক আছে। তা তো ঠিকই, সব কিছু পরে দেখে নিয়েছি, তারপরেও তো একটা ব্যাপার থেকে যায় না। ওদের সাইট থেকে নেওয়া জিনিস খুবই ভালো হয়েছে, আমাদের সবার তো আমি বলতে পারবো না, আমরা অনেক স্যাটিসফাই ওদের থেকে নিয়ে। ফ্লিপকার্ট হোক আর অ্যামাজন হোক, কাপড় চোপড় তো সব জায়গা থেকে নিয়ে থাকি, শুধু ফ্লিপকার্ট থেকেও নিই, অ্যামাজন থেকে নিই, আরও অনেক সাইট আছে
যেগুলো সব থেকে নিয়ে থাকি। তো এটা সস্তায়, তার জন্য বলছি। 3টা আমরা নিয়েছি 8000-এ। 8000-এ আমরা 3টা পেয়েছি, 3 পিস ট্রলি পেয়েছি। তাও দেখো লার্জ, মিডিয়াম, স্মল, 3টা সাইজই আমরা পেয়েছি। আর আমাদের জন্য 3টাই খুব এখন জরুরি। তো ওইটাই 8000-এ পেয়েছি। তো তোমরা বলো এটা কি লাভ হলো না লস হলো? আমার কাছে লেগেছে অনেক লাভ হয়েছে, কারণ একটার দামই পড়ে যায় 8000 অনেক উপরে। আমার আমেরিকান টুরিস্ট যেটা, ওইটা অনেক বেশি, তোমরা নিজেও জানো কত হতে পারে। এটার দাম বলে আমি কী করবো? তো ওইটা তো একটা পিসের দামই এত পড়েছে, তো এখানে 3টা পেয়েছি আমরা তার থেকে অনেক অনেক কম দামে। তাই আমার কাছে লেগেছে কি না, এটা বেস্ট, ভালো হয়েছে, সস্তায় হয়েছে, আমাদের লাভ হয়েছে। তো ভাবলাম চলো এটার আনবক্সিং করে তোমাদেরকে বলি যে নিয়েছি, আমার তো অনেক লাভ হয়েছে, সস্তায় পেয়েছি। তো নিশ্চয়ই তোমরাও যদি কখনো এগুলো নিতে চাও তাহলে এরকম সাইটে গিয়ে দেখো, নিশ্চয়ই ভালো হবে। অ্যামাজন হোক আর ফ্লিপকার্ট হোক, আরও অনেক সাইট থাকতে পারে, বাট আমরা এই 2টা থেকে বেশি নিয়ে থাকি, তাই তোমাদের সাথে ওইটা শেয়ার করলাম। অনেক ভালো, অনেক অনেক জিনিসও কিনেছি, মোবাইল টোবাইল। এখন যে মোবাইলটা আমি ইউজ করছি ওইটাও কিন্তু আমার অ্যামাজন থেকে নেওয়া। তো ওইটাও আমার অনেক ভালো লাস্টিং করছে। তার আগেও যেগুলো মোবাইল নেওয়া হয়েছে আমাদের অ্যামাজন থেকেই নেওয়া, ফ্লিপকার্ট থেকেও নেওয়া আছে, ভুলে গেছি কোনটা, যাই হোক আছে, বা সবগুলো লাস্টিং এত এত ভালো বলার মতো নয়। তো এর আগে যে মোবাইলটা আমি ইউজ করছি ওইটারও অনেক ভালো লাগছে। এখনও মোবাইলটা আমার আছে, আমার মেয়েটাতে মোবাইল টোবাইল দেখে, মোবাইল গেম নয় সরি, ভিডিও দেখে, ওইগুলো ওই কিডসের যাগুলো হয়, এখনও ভালো লাস্টিং করছে। আজকে অনেক বছর হয়ে গেছে, তখন 7 বছর হয়ে গেছে মোবাইলটা এখনও আমার আছে। এটা আমার 7 বছর নয়, আমার বিয়ের তো 7 চলছে, 6 বছর হয়েছে। মোবাইলটা এখনও পুরো ভালো রয়েছে। শুধু আমার মেয়ে কী করেছে, এই যে সাইডের লকটা, এটা আর পাইনি খুঁজে, কোথাও দোকানে আর নেই, বাকি ভালো লাস্টিং করেছে। তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম, এটা আনবক্সিং তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি কিনতে চাও এরকম কিছু, তো নিশ্চয়ই সাইটগুলোতে গিয়ে দেখো। আমার অনেক ভালো লেগেছে, অনেক সস্তায় পেয়েছি। আশা করছি আমার যেহেতু এটা কিনে আমার মনে হয়েছে আমার লাভ হয়েছে। তোমরা যদি সাইটে গিয়ে দেখো বা তোমাদের ভালো লাগে, বুঝো সস্তায়, তোমরাও নিশ্চয়ই লুজার হবে না, ঠিক আছে, গেইনারই হবে। কারণ হলো গিয়ে আমি বলছি, যেহেতু তোমরা আমারই পরিবারের একজন সদস্য, তো আমি যেহেতু কি বলে কিনে আমার কাছে লাগছে কিনা আমি লাভবান হয়েছি, তো নিশ্চয়ই তোমাদেরকেও লসে ফেলবো না। আর দেখো, এটা কোনো প্রমোশন ভিডিও নয় যে আমি কোনো কিছু প্রমোট করছি, এরকম কিছু নয়, এটা আমি টাকা দিয়ে কিনেছি, ঠিক আছে। আর আমার এখনও এরকম সময় আসেনি যে আমি বসে বসে কোনো ভিডিও প্রমোট করো। তোমরা হয়তো দেখে বলতে পারো প্রমোট করছি, এই করছি, সেই করছি, হয়তো বা বলতে পারো না। তো এটা কোনো প্রমোশন ভিডিও না, কোনো কিছু প্রমোটও করছি না। আমি এটা আমি নিজের টাকা দিয়ে কিনেছি, নিজের টাকা দিয়ে কিনেছি, আমার চাই বলে, আমার এখন লাগবে, আমরা যাবো বেঙ্গলোর, এখন তো যেতেই হবে, তো তাই, ঠিক আছে। তো তাই যেহেতু তোমরা আমার ভিডিও দেখো, সবাই তো না, যারা যারা দেখো বা আরও আসবে নতুন দেখবে যারা, তো নিশ্চয়ই হয়তো লাভবান হতে পারো। তো যেহেতু আমার অল্প লাভ হয়েছে, তো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করে, তোমরা যদি কখনো কিনো, গিয়ে অ্যামাজন হোক আর ফ্লিপকার্ট হোক, তোমরা সাইডে চেক করে দেখতে পারো, তোমরা নিশ্চয়ই আমার মতো লাভবান হবে, ঠিক আছে। তো ওইটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল, করে নিয়েছি। আর একটু সুন্দর করে সাজুগুজু করলাম, করে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু আমার এই ট্রলিটাও 3 পিস ট্রলি এই কালারের, তো আমার ড্রেসটা ওই কালারের, যেহেতু আমি গিফট পেয়ে গেছি, যদি পেতাম না তো অন্য কিছু পরেই আনবক্সিং করতে, এটা যখন পেয়ে গেছি আর কালারটা একদম ম্যাচ হয়ে গেছে ওইটার সাথে, তো ভাবলাম ওইটা পরেই আজকে তোমাদের সাথে আনবক্সিং ভিডিওটা শেয়ার করি। তো এটা আমার বান্ধবী দিয়েছে, ওকে অনেক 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 ধন্যবাদ, থ্যাংক ইউ সো মাচ তৃষ্ণা। তো চলো আজকের মতো বিদায় নিয়ে নিই, অনেক কথা বলি না, আসলে কি জানো, আমি কথা বলতে অনেক ভালোবাসি। এখন কথা বলতে বলতে তোমাদের সাথে অল্প একটু ইজি হয়ে গেছে। প্রথম ভাবতাম কি বলবো, কি কথা বলবো, কিছু খুঁজে পেতাম না। এখন বলতে বলতে অনেক ইজি হয়ে গেছি, আর তোমাদের সাথে কথা বলতে এখন আমার এতটা নার্ভাস ফিল না। প্রথম অনেক নার্ভাস ফিল হতো, প্রথম কি বলবো বা কি শুনতে পাচ্ছ, এরকম একটা ফিল হতো। এখন অসুবিধা হয় না, ভুলও বলতে পারি, শব্দ শুদ্ধ বলবো তা না, তো ভুল বললে তোমরা মাফ করে নিও, ঠিক আছে। চলো আর বলবো না, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, কাজ আছে, ড্রেসটা চেঞ্জ করে নিই, মেয়ে আবার হঠাৎ করে হইচই করে উঠবে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হ্যাপি থাকবে, আমার ভিডিওগুলো পুরোপুরি দেখবে, আমার ভিডিও ভালো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবে নতুন ভিডিওর নোটিফিকেশনের জন্য। প্লিজ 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 লাইক একটা জরুর করবে।
আর কমেন্ট করবে, বলবে এগুলো তোমার কেমন লাগলো, আমাকে কেমন লাগলো, আমাকে তোমাদের কেমন লাগে, আমার বাকি ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, প্লিজ কমেন্ট করে বলো। প্লিজ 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 প্লিজ, বাই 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 বাই, টেক কেয়ার।